এই যে হচ্ছে আমাদের রুম। ওরে বাবা কি ঠান্ডা। জানলার ধারে রাখুন বসে পিছন দিয়ে বেরোচ্ছে, সামনে দিয়ে বেরোচ্ছে। এগুলো সব পাইপ কাঠ বাবু, ওয়ালে যে কাঠ লাগানো ছিল পুরো পাইপ কাঠ। বসবো দাঁড়া, বসবো দাঁড়া। এটা থেকে দেখবি এই পাহাড়টা কত সুন্দর লাগছে রাত্রেবেলায়। বাবারই পা দেওয়া যাচ্ছে নি বাইরে, বন্ধ কর দরজাটা। ভালো হয়েছে, জল গরম করার সব দিয়েছে।